আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুর আপনারা সকলেই কে কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো আজ মুই চলে এসেছি মগো বরিশালে মজাদার একটা টাকি মাছের ভাজা মরিচের রেসিপিতে। তো মগো বরিশালে মনে করেন খুবই পছন্দের যে কোনো মাছই মনে করেন এরকম ভাজা মরিচ দেয় আর মগো তো মনে করেন বেমালা আর কি ভালো লাগে। তো মুই মাছগুলোরে ধুইয়া ভালো মতো মনে করেন লবণ আর হলদি মনে করেন মাইকা আর কি এটা মনে করেন ভাজা নিমু। আর অন্যদিকে হইলো যে মুই ওই যে নাগা মরিচ যেটা কয় কারেন্ট মরিচও কইতারেন আপনারা, তো এর ৬-৭টা মরিচ আর কি লইছি, পরিমাণটা একটু কমাই লইছি, কারণ এই মরিচটা ভীষণ মনে করেন ঝালইয়ে থাকে, যাতে করে আবার খাইয়ে আবার চিত্তরের না থাল লাগে। তো মরিচগুলো মনে করেন টালা হয়ে গেছে। আর অন্যদিকে মুই প্যানের মধ্যে ওই তেলগুলোর মধ্যে আর কি মাছের পিসগুলো আর কি দিয়ে সুন্দর মতো লাল লাল করে ভাজা নিব। তো আর হয়েছে এই যে মরিচ আর ওই যে পেঁয়াজগুলোরে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো মনে করেন মোর মাদারে মুই যেইবারই যাই ওইবারই মনে করেন এরকম যে কোনো মাছ আর দ্বারা থাকুক না, টাই মাছ কন, ইলিশ মাছ, কই মাছ, যে কোনো মাছ এরকম ভাজা মরিচ দেবেই দেবে, কারণ বেমালা পছন্দ মুগ ওইটা। আর মোর তো মনে করেন ভীষণ পছন্দ, ছোটোবেলা থেকে খাইয়েছি মনে করেন। এখন আর মাইয়ের দূরে থাকে, তো মনে করেন বিখ্যাত খাবার তো একটু খাওয়াইতে হইবে মাইয়া অনেকদিন পর গেলে, তাই না? তো মোর মা মনে করেন এই করে মনে করেন এটা খাওয়াই, আর মই তো মনে করেন ভীষণ মজা মজা করে খাই। তো একটা প্যানে মুই তেল দিয়ে দিছি মাছটা রান্দার লেগে। আর এখানে হইলো যে মুই ওই যে মরিচের আর পেঁয়াজের মিশ্রণটারে আর কি দিয়ে সুন্দর মতো ডেরে নাড়াচিড়ে আর কি বাইজে নিমু। তো এখানে মনে করেন মুই ওখানে হলদি মরিচ কিছু এক্সট্রা ইউজ করবো না, ওই যে এটা দিয়ে মুই সুন্দর মতো আর কি রান্নাটা করবো। তো এখন মনে করেন মুই দিয়ে দিছি হইলো যে 1 চামচ হইলো রসুনের পেস্ট, আর হচ্ছে এনে দিয়ে দিছি হইলো যে জিরার গুঁড়ো 1/2 চামচ, আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো এটারও আমি সুন্দর মতো মশলাটা কষাইয়া আর কি নিম, উপরে তেল তেল ভাইসাইব মনে করেন ওইলো যে, তখন হচ্ছে যে আমি মাছের আর কি পিসগুলা দিয়ে দিব। তো আপনাকে ওইটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। মগো বরিশাল্লা তো খুবই পছন্দ। তো মনে করেন কষানো হয়ে গেছে, আর এখন মনে করেন মাছের পিসগুলা দিয়ে সুন্দর মতো মশলার লগে এটার মনে করেন কষাইতে কষাইতে রান্নাটা করে নিব। তো মনে করেন মোর স্বামী মাছগুলো আন নাই মনে করেন কইছে তুমি আর যাই করো মাছগুলোর ভাজ্যে মরিচ দিও না, কারণ তো পুরুষ মানুষ বোঝেনি জাল খাইতে তেমন একটা পছন্দ করে না, যদিও মনে করেন খায় মনে করেন কাটকাটানি শুরু করে বাথরুমে তাইয়া। তো মনে করেন দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখলেই কেমন জানি জিব্রায় আর কি পানি চললে ওর মতো একটা অবস্থা। তো দেখেন কত সুন্দর হয়েছে, মই নাইরা ছেড়ে দিলাম মাঝে মাঝে ওই যে। আর এই মাছটা খাইতে তো বেমালা মজা মনে করেন। মুই মনে করেন মোর স্বামী না খায় না, আমি একদিন রাইতে মনে করেন 2 দিন খামো, এতে কি হয়েছে? এই যে শীত মনে করেন আইসা আর কি আসতেই পারে না ধারের কাছে। তো মোর মনে করেন এই 3 দিন খাওয়া হয়ে গেছে টাকি মাছে ভাজা মরিচ। মোর স্বামী মনে করেন অফিসে তাই যদি দেখাই না হেলে কবে তুমি এই করছো ভাজা মরিচ খাইতে ভালো লাগে না। তো বোঝে নেই তো, তো ভালো না লাগলে কী করবে, বউর তো পছন্দ বেমালা, বেটা তুই খাও খাও না খাও না খা, তো এবার বাধ্য হয়ে মনে করেন খাইতে হয়, করবে কি আর। তো দেখেন কালারটা কত সুন্দর, ওয়াও! মনে করেন এর 1 পিস মাছ দিয়ে মনে করেন 1 প্লেট ভাত এমনিই খাওয়া যায়, এত মজা। আর মনে করেন মুই একটু ভাই বোনের মধ্যে একটু অনর মুই একটু বুনা বুনা মনে করেন তেল বাসবে একটু ঝাল, তেলে জালে একটু খাইতে ছোটোবেলাতে আমি পছন্দ করি। তো মনে করেন এই যে দিয়ে দিছি হইলো যে কি বলে ধনিয়া পাতা। মাছটা মনে করেন রান্না করা হয়ে গেছে, উফ কি যে মজা হবে না খাইতে। তোমার মতো যারা মনে করেন আমরা জাল খাইতে পছন্দ করেন, হ্যাঁ একবার একটু ট্রাই করে দেখতে পারেন যে মুই হাসা করলাম না আর কি মিশা করলাম যে মজা। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে না, খাইতেও কিন্তু বেমালা মজা হয়েছে। তো আপনারাও একবার ট্রাই করেন যে মোর আপায় হাসা করলো না মিশা করলো। দেখেন মিশালোটা অফ করে দিছি, আজ একটা বাটিতে আর কি লইয়া লইছি, কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।